এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন বাজে দুপুর 2টো। তো 2টো থেকে আমি আজকে কোনো ব্লগ করব না। আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। টাইমটা মেনশন করলাম তার একটাই কারণ, আমি সারা সকাল থেকে আজকে এই বসার টাইম পেলাম। ওই কারণেই তোমাদেরকে টাইমটা বলে আমার সিচুয়েশনটা শেয়ার করলাম। জানি না কি বুঝতে পেরেছো। তো বেশি কথা বলবো না, কেন আজকের একটা চ্যালেঞ্জ ভিডিও, কোনো ব্লগ ভিডিও না যে আমি বক বক করতেই থাকবো। আজকের যে চ্যালেঞ্জটা করেছে, যে চ্যালেঞ্জটা আমার কাছে এসেছে, এটা আগেও এসেছিল কয়েকবার। তো আমি সবসময় বলি যে আমি চ্যালেঞ্জ করার চেষ্টা করব, কিন্তু যেহেতু আমি ডেলি লাইফস্টাইল শেয়ার করি, তো সেই কারণে আমি সবসময় প্রত্যেক সময় চ্যালেঞ্জ করতে পারি না। এটা আমার ক্রাইটেরিয়ায় পড়ে না, আমার এটা মনে হয়। অনেকে করে, ওই কারণেই চ্যালেঞ্জ আমি অবশ্যই অ্যাকসেপ্ট করব। তো বাধ্য ছাড়ো। তো আজকে যে চ্যালেঞ্জটা, মোস্ট রিকোয়েস্টেড ভিডিও, মোস্ট রিকোয়েস্টেড চ্যালেঞ্জ, নো স্নিজিং চ্যালেঞ্জ, মানে যেটা আমার একদম ক্যামেরাতে, অন ক্যামেরায় তোমাদের সামনে করার একেবারেই ইচ্ছে ছিল না। কিন্তু আমি একটা কথা ভাবলাম যে একটা সাকসেসফুল ব্লগার বা ইউটিউবার হতে গেলে কত কি করতে হয় আর কত কি করতে হবে। মানে যেটা আমি ধরো রিল আর রিয়েল দুটো তো ব্যাপার থাকে। তো আমি রিয়েল যেটা তোমাদেরকে দেখাতে চাই না, তো সেটা আমাকে আজকে করতে হবে। তো চলো, কিছু করার নেই, রিকোয়েস্ট রাখতেই হবে। অ্যাজ আ ইউটিউবার হিসাবে যখন 5জন আমার ভিডিও দেখে, তখন তাদের একটা এক্সপেকটেশন থাকে একটা ফ্রেন্ডসের কাছ থেকে, যে আমি এটা দেখতে চাই। তো সেগুলো ফুলফিল করাটা উচিত আমাদের মতন মানুষদের কাছে। তো আজকে আমার হাতে আছে, দেখো, স্নিজিং। আমি কি দিয়ে করব আমি নিজেও বুঝতে পারছিলাম না বলে আমার কাছে এই বাডগুলো ছিল। এটা জাস্ট কানে মাঝে মাঝে দিই, সবসময় ইউজ করি না, তো অনেক দিন থেকেই আছে। তো এটা দেখি, এটা স্নিজিং আমি শুধু ভেবেছিলাম কয়েকদিন যে আমি যে করব, আমি কি দিয়ে করব চ্যালেঞ্জটা। তো এটা আমার হাতে আছে, আমি চেষ্টা করছি। জানি না আমার হাঁচি পড়বে কি না, কেন এগুলো দেখো, এগুলো তো নিজে থেকে হয় না, ন্যাচারাল কলস এগুলো। তো জানি না কি হবে, তো আমি ট্রাই করছি, চেষ্টা করব। আর যতক্ষণ না পড়বে হাঁচি, ততক্ষণই করব। হয়তো এটা ইম্পসিবল, কেন আমার আর একটা কথা বলে নি, এটা ইম্পসিবল তার কারণ একটাই, যে আমার ধরো ওই সুরসুরি ক্যাতুকুতু এই জিনিসগুলো আমার মধ্যে নেই। আমি যদি মনে করি যে আমাকে কেউ সারাক্ষণ 10জন মিলেও ক্যাতুকুতু দেবে, আমি কিন্তু স্থিরভাবেই থাকবো। তো আমাকে এগুলো দিয়ে কিছুতে কাবু করা যায় না, সুতরাং এটা দিয়ে আমার মনে হচ্ছে হবে না। তবুও আমি চেষ্টা করছি যে কনসেন্ট্রেট করার। আমার মেয়ে কিন্তু হাসছে ওদিক থেকে, তো ওই কারণে আমিও হাসছি।
হাঁচি খুব কষ্টে পড়েছে, ঠিক আছে, এটা তোমরা দেখতেই পেলে। এটা আর আমি ইউজ করব না, এটা সোজা ডাস্টবিনে যাবে। তো আমি এখন এদিকে রাখছি। একটা হাঁচি খুব কষ্টে ফেলেছি, জানি না, আমি বলেইছিলাম যে আমার এই ফিলিংসগুলো খুব কম, আর হাঁচিটা যখন পড়ে তখন ওই ধোঁয়া ধুলো ডাস্ট বা ঝাঁকানো কিছু স্মেল থেকে আসে, বাট নিজের থেকে এটা খুব টাফ ব্যাপার। তো আমাকে দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো, একটা হাঁচি দিয়ে আমি পুরো স্ট্রং, মানে কিছুতে কাবু করাটা খুব শক্ত ব্যাপার, যদি না আমার মন থেকে আসবে এই জিনিসটা। তাও আমি চেষ্টা করছি, এটা দিয়ে আমার মনে হচ্ছে আর হবে না, সেকেন্ড টাইম হবে না। এটা হ্যাঙ্কি আছে, এটা দিয়ে চেষ্টা করছি। এটা তো আরোই নাকে যাচ্ছেই না, তো কি হবে, হচ্ছে না। মুনিয়া, তোর কাছে কিছু আইডিয়া আছে? মুনিয়া এখানে আছে, বলছে যে আমি বলছি যে কোনো আইডিয়া আছে কি, আর আকাশ পড়ছে দেখো। নাকের মধ্যে একটা ধোঁয়া নিয়ে হাঁচি ফেলো, মুনিয়ার এটা ওপিনিয়ন, ঠিক আছে, কিন্তু ইজ দ্যাট পসিবল? আমার তো মনে হয় না। ইজ ইট পসিবল? নট, ইট ইজ ইম্পসিবল, একেবারেই পসিবল না। মানে এটা দিয়ে তো একদমই হচ্ছে না, মানে ওটা যেহেতু একবার হয়ে গেছে, আমার মাইন্ড নিয়ে নিয়েছে যে ওটা দিয়ে আমার একবার হাঁচি পড়েছিল, তো সেই কারণে এটা দিয়ে হচ্ছেই না। সেকেন্ড টাইম পড়েছে, কিন্তু আর মনে হচ্ছে হাঁচি পড়বে না, মনে হচ্ছে, যতটা সম্ভব আমার মনে হচ্ছে। তবু আমি একবার এই হ্যাঙ্কিটা দিয়ে ট্রাই করছি, কেন দেখো রিকোয়েস্টেড ভিডিও, আমাকে একটু তো চেষ্টা করতে হবে না, একেবারেই হাল ছেড়ে দিলে তো হবে না, তাহলে চ্যালেঞ্জ করার বা নেওয়ার মানেটাই বা কি হয়ে গেল। এ তো আমার হাই পেয়ে পাচ্ছে গো, আমার তো ঘুম পেয়ে গেল। থার্ড টাইম, বাট দিস ইজ দ্য লাস্ট টাইম। আর আমার পক্ষে আমার নাকে এক্সপেরিমেন্ট করা সম্ভব হচ্ছে না কোনো কিছু দিয়ে। দেখেছি আমি হ্যাঙ্কি দিয়েও করে দেখেছি, আর ওই তো বাট দিয়ে করে দেখলামই, বাট হচ্ছে না। তো আমি যেটুকু পারলাম চেষ্টা করলাম। এরপর তোমাদের এক্সপেকটেশন ফুলফিল হলো কি হলো না, আই থিঙ্ক না, আমাকে দিয়ে এগুলো হয় না। আমি আগেই বলেছি যে আমার মধ্যে এই ক্যাতকুতু সুরসুরি, তারপর এই ধরনের ফিলিংসগুলো খুব কম, খুব কম। তো জোর করে করাটা কিছুটা ইম্পসিবল ছিল। লাকিলি 3টে হাঁচি পড়েছে। তাহলে ফ্রেন্ডস, আজকের মতন টাটা। আজকে এটাই ছিল রিকোয়েস্টেড ভিডিও, তো কিছু বানাবো না ঠিকই করেছিলাম, এটাই তোমাদেরকে দেখানোর ছিল। জানি ভিডিওটা একদম বোরিং হয়েছে, বাট যারা রিকোয়েস্ট করেছিল ভিডিওটা অবশ্যই তাদের জন্য, তাদেরকে ডেডিকেট করেছি আমি, যে দেখো আমার কাছে এই সমস্ত রিকোয়েস্ট আসলে এরকমই হবে, এটাই বলতে চাইছিলাম। তাহলে ফ্রেন্ডস, টাটা বাবাই, আবার দেখা হবে নেক্সট একটা ফ্রেশ ব্লগের সাথে, তোমাদের সাথে নতুন কিছু নিয়ে আসবো আশা রাখছি। তোমাদেরকে এই কথাটা দিতে পারি যে কিছু আনবো তো নতুন কিছুই আনবো অবশ্যই। টাটা। আর লোডশেডিং হয়ে গেছে, দেখা যাচ্ছে না কিছু, তো ভিডিওটা এখানে আজকে শেষ করলাম। জানি না কারেন্ট কখন আসবে, সবাই মিলে প্রার্থনা করো। আমার মেয়ে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দিয়েছে অন্য মোবাইলে, যে যাতে হোপ আমাদের এখানে পাওয়ার অফ হলে 3-4 ঘন্টা আমাদেরকে ভোগায়, তাড়াতাড়ি আসে যাতে পাওয়ার। বাই বাই।